হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আর আজকে নিয়ে চলে এসেছি বেগুনের একটা দারুণ রেসিপি তোমাদের সবার জন্য। আর এখন তো বেগুন সবার ঘরে ঘরে খুব বেশি বেশি খাওয়া হচ্ছে, আর তাই যদি তোমরা একই রেসিপি খেতে খেতে বোর হয়ে যাও, এই রেসিপিটা তোমাদের সকলের জন্য। এটা করতে বেশি টাইমও লাগে না, আর লাগে না বেশি উপকরণও। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই লাগছে এর জন্য বেগুনগুলোকে তোমরা যে কোনোভাবে কেটে নিতে পারো তোমাদের পছন্দ মতন। আর এই বেগুনটাকে মাখিয়ে নিতে হবে লবণ এবং হলুদ। লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে বেগুনটাতে। আর ভালো করে মাখিয়ে নেওয়ার পর এদিকে তৈরি করে নেওয়া আছে মশলাগুলো, যেগুলো লাগছে সেগুলো বলে দিচ্ছি। জিরে, ধনে, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, আর রয়েছে নুন। আর এখানে কাটা রয়েছে চেরা কাঁচা লঙ্কা, আর রয়েছে আদা কুচি। তো এবার রান্নাটা শুরু করা যাবে। তো রান্নাটা শুরু করার জন্য প্রথমে বেগুনগুলোকে হালকা একটুখানি ভেজে নিতে হবে, কারণ বেগুনটাকে বেশি পরে নাড়াচাড়া করলে ঝোলের মধ্যে একটু বেশি নরম হয়ে যাবে। আর এদিকে দইটাকে ততক্ষণে ফেটিয়ে নেওয়া হয়েছে। দইটাকে তোমরা ফেটিয়ে নিয়ে রেখে দেবে। আর এখানে বেগুনটা দেখো এখানে ভাজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে নিতে হবে কালো জিরে এবং শুকনো লঙ্কা, আর সঙ্গে সঙ্গে আদা এবং লঙ্কাটা দেওয়া হয়ে গেছে। এবার মশলাটা সম্পূর্ণভাবে জলে ফেটিয়ে আর কি দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হলো ফেটানো টক দইটা। এবার ভালো করে নাড়াচাড়া কিন্তু করতে হবে গাইজ, যাতে কোনো লাম্পস না থাকে টক দইয়ের। তো ভালো করে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছ যে মশলাটা কিন্তু ফুটে গেছে, বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার অনেকক্ষণ কষানো হয়ে যাওয়ার পরে বেগুনগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে বেগুনগুলোর সাথে, যাতে মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়। অ্যান্ড দেন ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে এভাবেই। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর তোমরা তোমাদের পরিমাণ মতো তোমরা যেভাবে ঝোল পছন্দ করো সেরকম আর কি ঝোল তোমরা রাখতে পারো। আর একটু চিনি কিন্তু নিরামিষ তরকারিতে অবশ্যই দেবে তোমরা। আর দিয়ে দেওয়া হচ্ছে এখানে গরম মশলা। ব্যাস তৈরি হয়ে গেল, জাস্ট কমপ্লিট হয়ে গেল কিন্তু গাইজ দই বেগুনের রেসিপি, দই বেগুনের ঝটপট রেসিপিটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। ট্রাই করো রেসিপিটা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। থ্যাংক ইউ সো মাচ, তোমরা সবাই খুব খুব ভালো থাকো।